আমি জানি না আমি এখনো বেঁচে আছি কিনা, নাকি শুধু বেঁচে থাকার ভান করছি। আমি আজ অনেক দিন পর তোমাকে মনে করার চেষ্টা করছি। হ্যাঁ, তোমাকে, আমার হারিয়ে যাওয়া প্রেমকে, আমাকে শেষ করে দেওয়ার নায়িকাকে। জানো, আমি এত চেষ্টা করেও তোমার মুখটা পরিষ্কার মনে করতে পারছি না। শুধু একটা অস্পষ্ট ছায়া ভেসে ওঠে চোখের সামনে। তোমার চুলে বাতাস লেগে উড়ে যাওয়ার দৃশ্য, তোমার হেসে ওঠার দৃশ্য, সেই হাসি, যে হাসি আলো ফেলে যেত আমার এই ছোট্ট বুকে। কিন্তু আজ আমি তোমাকে মনে করতে চাই, নতুন করে মনে করতে চাই, কারণ আমি ক্লান্ত হয়ে গেছি তোমাকে ভুলে যেতে চেয়ে। ভুলতে পারিনি, পারবো না কখনো। অনেক চেষ্টা করেছি, কিন্তু আজ আমি হেরে গেছি। আমি আবার তোমাকে মনে করতে চাই, সেই দিনগুলো মনে করতে চাই যেদিন তুমি আমার ছিলে, যেদিন আমার বুকের ভেতরকার শ্বাস তোমাকে ছাড়া চলতো না। আমি জানি না এই গল্পের শুরু কোথা থেকে হবে, কিন্তু আজ আমি শুরু করব যেন আমি নিজেই নিজেকে শোনাচ্ছি, যেন এই কথাগুলো কাউকে বলছি না, কেবল বাতাসে ছুড়ে দিচ্ছি, আর বাতাস তোমার কানে পৌঁছে দেবে। সেই দিনটা মনে আছে তোমার, যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম? আমি এখনো সেই জায়গা মনে করতে পারি। বিকেলের শেষ প্রহরের কথা। একটা মিটিমিটি হাওয়া বইছিল। তুমি তখন জানালার পাশে দাঁড়িয়েছিলে। তোমার চুলে আলো এসে পড়ছিল। সূর্যের শেষ রশ্মিটা তোমার গালে পড়ে সোনালি আভা তৈরি করেছিল। তুমি হয়তো জানতেই না আমি তোমার দিকে তাকিয়েছিলাম। সেই মুহূর্তে আমি বুঝতে পারিনি যে এই একটা মুহূর্ত আমার পুরো জীবনটাকে বদলে দেবে। আমার বেঁচে থাকা, আমার হাসি, আমার কান্না, সবকিছু একমাত্র এই মানুষটাকে ঘিরেই আবর্তিত হবে। তুমি হাসছিলে, কারো সাথে কথা বলছিলে, হয়তো হাসির কারণও ছিল, কিন্তু আমি জানি না সেই হাসির কারণটা আসলে কি ছিল। আমি শুধু জানি আমি সেই মুহূর্তে একবার মনে মনে প্রার্থনা করেছিলাম, এই হাসিটা যেন আমি একদিন দেখতে পাই, আমি যেন এই হাসিটাকে আমার করে নিতে পারি। কিন্তু আজ এত বছর পর আমি সেই হাসিটাকে মনে করতে গিয়ে দেখি সেটা ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে। আমি তোমাকে দেখতে চাই, কিন্তু আমার মনে একটা পর্দা ঝুলে আছে। তোমার কি মনে আছে আমরা প্রথমবার কথা বলেছিলাম সেদিন? আমি ভয় পেয়েছিলাম তোমার সাথে কথা বলতে, হাত পা কাঁপছিল আমার। তবুও আমি হাসি দিয়ে বলেছিলাম, কেমন আছেন? তুমি হেসে জবাব দিয়েছিলা। সেই হাসির পর থেকে আমি মনে মনে ভেবে নিয়েছিলাম আমি শেষ হয়ে গেছি। তুমি কি জানো, তুমি আমাকে শিখিয়েছিলে জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি কাকে বলে। তোমার সাথে কথা বলার সময় আমার মনে হতো আমি একটা নতুন পৃথিবী পেয়েছি। তুমি কি এইটা জানো? তুমি আমাকে হাসতে শিখিয়েছিলে। মনে আছে তোমার? রাত জেগে বসে থাকতাম শুধু তোমার সাথে কথা বলার জন্য। তুমি গল্প বলতে ভালোবাসতে, আর আমি গল্প শুনতে ভালোবাসতাম। তুমি হয়তো কখনো টের পাওনি, কিন্তু তোমার প্রতিটা কথার মাঝখানে আমি একটা স্বপ্ন বুনতাম। তুমি আর আমি একটা ছোট্ট পৃথিবী বানাবো, যেখানে কেবল আমরা দুজন থাকবো, আর কেউ নয়। কিন্তু আমি জানতাম না যে স্বপ্নের শুরু এত সুন্দর হয়, তার শেষটা অনেক ভয়ঙ্কর। তুমি কি জানো আমি প্রতিদিন তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখতাম? তুমি কি জানো আমি প্রতিদিন ভেবেছি একদিন তোমাকে আমার করে নেব, কিন্তু কখন যে স্বপ্নগুলো ভেঙে গেল আমি জানি না। তুমি হয়তো বদলে গিয়েছিলে, হয়তো তুমি আমাকে ভালোবাসনি কখনো, হয়তো তুমি শুধু হাসি মুখে আমায় বন্ধু ভেবেছিলে, আর আমি বোকা ছিলাম। তুমি চলে গেলে হঠাৎ একদিন, কোনো শব্দ ছাড়াই তুমি আমার পৃথিবী ছেড়ে চলে গেলে। হাই প্রিয়, এত সহজে আমাকে ভুলে গেলা, কোনো শব্দ ছাড়া, কোনো কারণ ছাড়া, কোনো বিদায় বার্তা ছাড়া। সেই দিনটা আমার মনে আছে, যেদিন তুমি আমার চোখের সামনে দাঁড়িয়েছিলে অন্য কারো হাত ধরে। আমি জানি না তখন আমার ভেতরে কি ভেঙে পড়েছিল। আমি শুধু একটা কথা মনে করতে পারি, আমার বুকের ভেতরটা হঠাৎ ফাঁকা হয়ে গিয়েছিল। আমি কেঁদেছিলাম। হ্যাঁ, আমি সেই রাতে কেঁদেছিলাম যতক্ষণ না আমার চোখের পানি শুকিয়ে গিয়েছিল। তারপরও বুকের ভেতর কান্না থামেনি। তুমি কি জানো আমি তোমাকে ফোন করতে চেয়েছিলাম, শতবার ফোন হাতে নিয়েছিলাম, কিন্তু নম্বর ডায়াল করতে পারিনি, কারণ আমি জানতাম তুমি হয়তো ফোনটা তুলবে না, আর তুললেও তোমার কণ্ঠে আর সেই ভালোবাসা থাকবে না যা এক সময় আমার জন্য ছিল। আমি সেই রাতে একটা কথাই বারবার ভেবেছিলাম নিজের সাথে, কেন কেন তুমি আমাকে ছেড়ে গেলে? কিন্তু কোনো উত্তর পাইনি।
কেবল অন্ধকার আমার প্রশ্নগুলোকে গিলে ফেলছিল। তারপরের দিনগুলো আমার কাছে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর মনে হচ্ছিল। আমি বেঁচে ছিলাম, কিন্তু সত্যিকারের বেঁচে ছিলাম না। আমার চারপাশের পৃথিবীটা চলছিল, মানুষ হাঁটছিল, হাসছিল, কথা বলছিল, কিন্তু কেবল নিঃশ্বাসে বসে থাকতাম। আমি তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছিলাম। হ্যাঁ, আমি চেষ্টা করেছিলাম। আমি তোমার ছবিও মুছে ফেলেছিলাম, তোমার সাথে তোলা মেসেজ ডিলিট করে দিয়েছিলাম, কিন্তু জানো, তবুও তুমি ছিলে আমার এই ছোট্ট মনের গভীরে, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা চিন্তায়। রাতে ঘুমাতে গেলে তোমার কথা মনে পড়তো, স্বপ্নে তুমি আসতে। আমি ঘুমের ভেতরেও হাত বাড়িয়ে তোমাকে খুঁজতে চাইতাম, অথচ ধরতে পারতাম না। সেই মুহূর্তে আমি ঠান্ডা ঘামে ভিজে উঠতাম। আমি খেতে পারতাম না, হাসতে পারতাম না, কাজ করতে পারতাম না। ধীরে ধীরে আমি নিজের ভেতরের মানুষটাকে হারাতে শুরু করলাম। আমি যেন একটা ফাঁকা খোলস হয়ে গেছি। আজও আমি নিজেকে একটা প্রশ্ন করি, তুমি কি একটু আমাকে ভালোবেসেছিলে? যদি ভালোবেসেই থাকো, তবে কেন আমায় ছেড়ে গেলে? তুমি কি জানো, তুমি আমার জীবনের প্রতিটা স্বপ্ন ছিলে। আমি আমার প্রতিটা পরিকল্পনায় তোমাকে রেখেছিলাম। আমি আমার ভবিষ্যতের প্রতিটা কোণায় তোমাকে সাজিয়ে রেখেছিলাম। আর আজ আমার ভবিষ্যৎ নেই। আমি মাঝে মাঝে নিজের সাথেই কথা বলি। আমি জানি এটা একটা পাগলামি, কিন্তু আমি পাগল হয়ে গেছি তোমার জন্য। আমি এখনো রাতে ঘুমাতে যাওয়ার আগে ফিস ফিস করে বলি, তুমি কি ফিরবে? একবার, একটু সময়ের জন্য ফিরবে? কিন্তু কোনো উত্তর আসে না। আজ আমি একা, বড্ড একা। আমার কাছে কেউ নেই, কারো প্রয়োজন নেই। আমি শিখে গেছি ভালোবাসা মানেই কেবল কষ্ট। তবুও আজ আমি তোমাকে মনে করছি, নতুন করে মনে করছি। আমি জানি না কেন, হয়তো আমি তোমাকে আবার হারাতে চাই, কিন্তু এবার স্বেচ্ছায়, আনন্দের সাথে। হয়তো আমার এই স্মৃতিগুলোকে শেষবারের মতো বাঁচাতে চাই, তারপর সেগুলোকে চিরতরে মুছে ফেলবো। কিন্তু পারবো তো? না, আমি জানি না পারবো কিনা, কারণ তুমি আমার রক্তে মিশে গেছো। প্রিয়, তুমি কি মনে করতে পারো প্রথমবার আমি তোমার হাত ধরেছিলাম? ওই বিকেলটাই যেন আমার জীবনের সবচেয়ে বড় বিস্ময় ছিল। আমরা একসাথে হেঁটেছিলাম, তোমার চুলগুলো বাতাসে উড়ছিল, আর আমি অচেতনভাবে হাত বাড়িয়ে তোমার কানের কাছ থেকে চুলগুলো গুছিয়ে দিয়েছিলাম। তুমি অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিলে, কিন্তু কিচ্ছু বলনি। আমি সাহস পাইনি কিছু বলতে, শুধু হাতটা তোমার হাতের কাছে রেখেছিলাম। আর তুমি ধীরে ধীরে তোমার হাতটা আমার হাতে রেখেছিলে। শেষ মুহূর্তে মনে হচ্ছিল আমি পুরো পৃথিবী জিতে নিয়েছি। আমার বুকের ভেতর থেকে একটা অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে যাচ্ছিল। আমি মনে মনে বলেছিলাম, হয়তো আমি তোমার জন্যই জন্মেছি। কিন্তু আজ দেখো আমার হাতটা এক্কেবারে খালি। এই শীতল রাতে আমি হাত বাড়াই, কিন্তু কেউ নেই। তোমার সেই নরম হাত আমার মুঠোই নেই। কেবল ঠান্ডা বাতাস আঙুল ছুঁয়ে যায়, আর আমায় মনে করিয়ে দেয় তুমি নেই। সেই দিনের কথা তোমার কি মনে আছে? আমার কিন্তু স্পষ্ট মনে পড়ে। হঠাৎ বৃষ্টি নেমেছিল, আমরা তখন রাস্তায় দাঁড়িয়েছিলাম। তুমি হাসছিলে আর বলছিলে, চলো না ভিজি, এমন বৃষ্টি তো প্রতিদিন আসে না। আমরা বৃষ্টির ভেতর দিয়ে হাঁটছিলাম। তুমি মাথা উঁচু করে আকাশের দিক তাকিয়ে বৃষ্টির ফোঁটা গায়ে মাখছিলে। আমি তোমার দিকে তাকিয়েছিলাম। তোমার ভেজা চুল, তোমার চোখের পলকে জমে থাকা পানি, সবকিছু যেন আমার কাছে স্বপ্নের মতো লাগছিল। তুমি হঠাৎ আমার দিকে তাকিয়ে হাসলে। সেই হাসিটা ছিল আমার জীবনের সবচেয়ে পবিত্র হাসি। আমি মনে মনে বলেছিলাম, এই মেয়েটাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। কিন্তু আজ আমি বৃষ্টিতে ভিজতে পারি না, কারণ ওই বৃষ্টি মানেই কেবল কষ্ট। বৃষ্টির প্রতিটা ফোঁটা আমাকে মনে করিয়ে দেয় তুমি নেই। তুমি অন্য কারো সাথে ভিজছ, অন্য কারো বুকের গভীরে লুকিয়ে আছো। জানো প্রিয়, অনেক কষ্ট হচ্ছে তোমার স্মৃতিগুলোকে মনে করতে। তবুও মনে করছি, তোমার প্রতিটা সুন্দর স্মৃতি আজ আমার কাছে বিষের মতো। আমি চোখ বন্ধ করলেই তোমার সেই হাসি, তোমার সেই নরম হাত, তোমার সেই মিষ্টি কণ্ঠ ভেসে ওঠে। কিন্তু চোখ খুললেই দেখি আমি একা। তোমার হাসি নেই, তোমার কণ্ঠ নেই, শুধু শূন্যতা। আমি মাঝে মাঝে মনে করি তোমাকে মুছে ফেলবো আমার এই ছোট্ট মন থেকে, কিন্তু পারি না, কারণ তুমি শুধু একটা মেয়ে নও, তুমি আমার জীবনের প্রতিটা স্বপ্নের নাম ছিলে। তুমি আমার শ্বাস প্রশ্বাসের সাথে মিশেছিলে। প্রিয় দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে,
তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওর দ্বিতীয় পর্ব নিয়ে আবারও হাজির হব আরও এক সপ্তাহ পর। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করবেন, আমাদের অগ্রযাত্রার সহযোগী হবেন। অনেক চেষ্টার পর আমরা এই চ্যানেলটাকে এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। আমি মাসুদ, আবারও দেখা হবে অন্য আরেকটি গল্পে। ভালো থাকবেন, সুখে থাকবেন। বাই বাই।